أعوذ بالله من الشيطان الرجيم بفضل بسم الله الرحمن الرحيم الحمد لوليه والصلاة والسلام على نبيه أما بعد فقد قال الله عز وجل في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على محمد صل على رسولنا صل على محمد صل على حبيبنا صل على محمد عرش کے عقل دنگ ہے چرخ میں آسمان ہے جانے مراد اب کدھر ہاں یہ تیرا مکان ہے صلی علی رسولنا صلی علی محمد صلی علی حبیبنا عرش پہ تازہ چھیڑ چھاڑ فرش پہ طرفہ دھوم دھام کانے جدھر لگائیے تیرا ہی دا ستان ہے صلی علی رسولنا محمد صلی علی پیش نظر و نوبہار سجدے کو دل ہے بے قرار روکیے سر کو روکیے ہاں یہی امتحان ہے صلی علی صلی علی اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم ومن آیاته ان خلق لکم من انفسکم ازواجا لتسکنوا الیہا وجعل بینکم مودۃ ورحمۃ ان فی ذلک لآیۃ لقوم یتفکرون صدق اللہ مولانا العظیم وصدق رسوله النبی الحبیب الکریم مولایا
صل وسلم وبارك عليه। उपस्थित श्रद्धाबाजन आरकिन अंजुमान रहमानी अहमदिया सुनिया ट्रस्ट बांग्लादेश व मोहतरम मतवाली आरकिन अत्र जामे मस्जिद कमिटी आरकिन व मेम्बरान गौसिया कमिटी बांग्लादेश आमार प्रिय एलाका नाजिरपाड़ा तथा दूर दूरान्त थेके पवित्र जिलकत शरीफर तृतीय जुमा आदाय करार मानसे समबेत हवा परम श्रद्धाबाजन मुसल्लीने कराम अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि ताला व बरकातुह। महान रब्बुल आलमीनेर पवित्र आलिशान दरबारे लाखो कोटि शुक्रिया एवं सरकारे तू जहां बायसे कौन मका रूही फिदा हो सल्लल्लाहु ताला अलैहि व आला आलिहि व सहबिहि व सल्लमार नूरानी दरबारे लक्ष कोटी दरुद सलाम हादिया तोहफा नजराना पेश करार पर अपन शुक्रिया आदाय करते बड़ भक्ति मोहब्बत आंतरिकता और इखलास नहीं पवित्र जुमार नमाज आदाय करार मानुषे बुजुर्ग मस्जिदे समबेत किंबा होते चले अल्लाह पाक सुबहाना व ताला प्रत्येक उपस्थिति के कबूल और मंजूर करुन सबाई बोलुन आमीन। सम्मानित हाजरीन विगत जुमार ऐलान एवं घोषणा अनुजाई आज कुरानुल करीम थेके एकटी आये करीमा तेलावत करेछि। ऐलान करेछिलाम जे आजकेर जुमाय आपनादेर खेदमते स्वामी स्त्रीर हकेर उपर किछु आलोचना होबे। जेई आयाटी आमी तेलावत करेछि एई आयाते आल्लाह पाक सुबहानाहु ताआला स्वामी स्त्रीर आलोचना करेछेन एवं कुराने पाकेर विभिन्न आयाते अल्लाह पाक सुबहाना व ताला स्वामी स्त्री आलोचना करेछेन। आमी जे आयाटी तेलावत करेछी एटी होच्छे एकुशतम पारा सूरा रूम शरीफेर एकुश नम्बर आयात पारो एकुश सूरा रूम आयात नम्बर एकुश। तो आमार काछे खूब खुशी लागे आनंदे बुक भरे उठे जे मस्जिदे असंख्य मुसल्लीने कराम जारा आमारे तकरीरगुलो नोट करें एवं एगुला निये ओनारा गवेषणा करें एवं विभिन्न समय आमार साथे बुझार बेपारे एदिक सेदिक खोले सेटा नहीं आलोचना करें एवं विशेषकर मस्जिदे एशिया विख्यात दिनी प्रतिष्ठान जामे अहमदिया सुन्नी आलियार असंख्य छात्र जुमार नमाज आदाय करे आमी तादेर प्रतिओ बोलबो जे कुरानुल करीमेर जे आयातगुलो बला हय हादीसे पाकेर जे रेफारेंसेसगुलो देवा हय एगुलो जाते नोट करे रखा हय जाते भविष्यते काजे आसबे कारण आजकेर ए छात्र भविष्यते बड़ बड़ मस्जिदेर खतीब होबे इमाम होबे मुबल्लिगे दीन होबे जमानार बड़ बड़ नसीहतकारी होबे सेई समय काजे आसबे इंशाल्लाह। गत सोमवार बानिए जामिया अहमदिया सुन्निया कुतुबुल आउलिया सैयदुल आउलिया हजरत अल्लामा हाफेज सैयद अहमद शाह श्रीकुटी अल कादरी रहमतुल्लाह अलैहिर उर्स पाक अंजुमान रहमानिया अहमदिया सुन्नियार व्यवस्था बनाई ए मस्जिदे एवं ए खानाका शरीफे उद्यापित होयेछिलो। बैरी आबहावार भितरो प्रतिकूल परिस्थितितेओ आशेकानरा भक्तरा एखाने छूटे एसेछिलेन ए मस्जिदेर द्वितीय तला तृतीय तला निच तलाय जारा स्थान पेयेछेन पेयेछेन एर चाइते आरो दुई गुण तीन गुण मानुष बेशी बाइरे अपेक्षा करछिलेन अनेक कष्ट होयेछे तारपरो आल्लार वलीर रूहानी फुयजात हासिल करार जन्य छूटे एसेछेन
আঞ্জুমানে রহমানী আহমদিয়া সুন্নিয়াকে মোবারকবাদ জানার সুন্দর ব্যবস্থাপনা করেছেন। আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ যে আপনারা উরুসে পাকে তশরিফ এনেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে এই ইন্তেজাম সমাপ্ত করার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। এবং এর আগের দিন রোববার আমাদের এই মসজিদের সম্মানিত মোতওয়াল্লি আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরী সাহেবের পরিবারের পক্ষ থেকে আলহাজ মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরী খোকা হাজিগণের একটা সম্বর্ধনার ব্যবস্থা করেছিলেন। প্রায় 25 জনের মতো হাজি সাহেবান এখানে তশরিফ এনেছিলেন, যারা এখানে নামাজ পড়েন কিংবা এলাকার হজে যাচ্ছেন, ওনাদের সামান্য খেদমত করা হয়েছে। যারা হজে যান নিশ্চয় সামর্থ্যবান, তারপরও ওনাদেরকে এখানে মেহমান হিসেবে দাওয়াত দিয়ে যে সামান্যটুকু খেদমত করা হয়েছে, যেখানে পান সেখানে ফুল বলা হয়, এটা করা হলো কেন? যে হাজিগণ আল্লাহর ঘরে যাচ্ছেন, তওয়াব করবেন, হাজের আসওয়াদে চুমা দিবেন, মুলতাজিমে মোনাজাত করবেন, জমজম কূপের পানি খাওয়ার সময় মোনাজাত করবেন, সফাই উঠে মোনাজাত করবেন, মরওয়ায় গিয়ে মোনাজাত করবেন, আরফাতে মোনাজাত করবেন, মেনা মুজদালফায় মোনাজাত করবেন, রসুলে পাকের দরবারে জিয়ারতের শেষে মোনাজাত করবেন। ওনারা যখনই হাত তুলবেন আমাদের কথা ওনাদের সামনে চলে আসবে, আমাদের স্মৃতি। আমরা যে তাদেরকে এখানে সম্বর্ধনা দিয়েছিলাম মোতওয়াল্লি পরিবারের পক্ষ থেকে, মুসল্লিদের পক্ষ থেকে, এবং আমি হাফিজ হাজি সাহেবানদেরকে বারবার বলেছি যে আমাদের জন্য দোয়া করবেন, এই মসজিদের সকল মুসল্লিদের জন্য দোয়া করবেন, তাহলে ওনারা সর্বদা মুনাজাতে হাত তোলার সাথে সাথে আমাদের কথা মনে পড়বে। এই একটা ব্যবস্থা মোতওয়াল্লি পরিবারের পক্ষ থেকে করা হয়েছে, বিদায় আমি ওনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি এই আয়াতের সহজ সরল অনুবাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খলক লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, ওয়া মিন আয়াতিহি। এখানে পরপর আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনাবলীর কথা বলা হয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কুদরতের অনেক নিদর্শন আমরা যদি দেখি, আসমান এটা আল্লাহর কুদরতের নিদর্শন, এটা খুঁটি ছাড়া দাঁড়িয়ে আছে। জমিন আল্লাহর নিদর্শন, এখানে খনিজ পদার্থ আছে আল্লাহর নিদর্শন, সফা মরওয়া আল্লাহর নিদর্শন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিম এরশাদ করতেছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কুদরতের নিদর্শনাবলীর মধ্যে একটি অন্যতম নিদর্শন, আন খালাক লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তিনি তোমাদের জন্যে তোমাদের থেকে, অর্থ খেয়াল করবেন, তিনি অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্যে তোমাদের থেকে সৃষ্টি করেছেন তোমাদের জীবন সঙ্গিনী, তোমাদের স্ত্রী। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তার অর্থাৎ ওই স্ত্রীর সশ্রবে গিয়ে শান্তি পাও। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং তিনি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে পরস্পরে ভালোবাসা, মুহাব্বত, আন্তরিকতা এবং রহমা, দয়া, সমবেদনা এগুলো জন্মিয়ে দিয়েছেন, সৃষ্টি করে দিয়েছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন, নিশ্চয় নিশ্চয় ইহার মধ্যে রয়েছে যারা মুফাক্কির, যারা গবেষণাকারী, যারা এগুলা নিয়ে আলোচনাকারী, এদের জন্য রয়েছে এইখানে অনেক শিক্ষণীয় বিষয়, অনেক নিদর্শনাবলী। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায়
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য আমাদের থেকে সৃষ্টি করেছেন জীবন সঙ্গিনী অর্থাৎ হযরত সাইয়্যিদানা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ওনার বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করেছিলেন হযরত হাওয়া আলাইহাস সালামকে এবং সেদিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেছেন তোমাদের জন্য তোমাদের থেকে সৃষ্টি করা হয়েছে আজওয়াজা তোমাদের জোড় তোমাদের জীবন সঙ্গিনী তোমাদের স্ত্রী এবং আরো অনেক আয়াতে আলোচনা আছে সাথে সাথে কোরআনুল করিমে এবং রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদিসে মুবারাকায় অসংখ্য হাদিসে পাকে স্বামী স্ত্রীর আলোচনা সম্পর্কে বলেছেন স্বামী স্ত্রী সম্পর্কে বলেছেন এবং স্বামী স্ত্রীর হক আর অধিকার সম্পর্কে স্পষ্ট ভাষায় বলেছেন কুরআনুল করিমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে ইরশাদ করতেছেন যেটি সূরা বকরার 282 নম্বর আয়াত আল্লাহ জাল্লা মজদু ইরশাদ করেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালিরিজালি আলাইহিন্না দারাজা আল্লাহ পাক ইরশাদ করেন তাদের জন্য রয়েছে তেমনি অধিকার তাদের জন্য মানে স্ত্রীগণের জন্য লাহুন্না তোমাদের স্ত্রীগণের জন্য রয়েছে অধিকার সমানভাবে মিসদাল্লাজি আলাইহিন্না বিল মারুফ যেভাবে সঙ্গত অধিকার রয়েছে স্ত্রীর উপর তোমাদের হ্যাঁ ওয়ালির রিজালি আলাইহিন্না দরাজা এবং পুরুষের রয়েছে মহিলাদের উপর মর্যাদা আল্লাহ পাক সুবহানাহু তাআলা পুরুষকে মহিলার উপর মর্যাদাবান করেছেন এবং আরেকটি আয়াত এটি হচ্ছে সূরা নিসা আয়াত নম্বর 34 পঞ্চম পারা আল্লাহ পাক সুবহানাহু তাআলা ইরশাদ করেন আর রিজালু কওয়ামুনা আলান নিসা আল্লাহ পাক সুবহানাহু তাআলা মহিলাদের উপর পুরুষকে অভিভাবক করেছেন মহিলার উপর পুরুষকে দায়িত্ববান করেছেন স্ত্রীর উপর স্বামীকে দায়িত্ববান করেছেন বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাদ এবং তিনি একজনের উপর অপরজনকে ফজিলত দান করেছেন সাথে সাথে বলেন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম এবং যাতে তোমরা তোমাদের মাল থেকে তাদের জন্য খরচ করো ফাসওয়ালিহাত অতপর সতী মহিলাগণ নেককার বিবিগণ কানিতাতুন হাফিজাতুন লিল গায়ব বিমা হাফিজাল্লাহ সতী মহিলা সতী স্ত্রী নেককার স্ত্রী পরহেজগার স্ত্রী অনুগত স্ত্রী তারা সব সময় কৃতজ্ঞ থাকে এবং স্বামীর অবর্তমানে স্বামীর সম্পদ হেফাজত করে এবং স্বামীর সব কিছু দেখাশোনা করে বিমা হাফিজাল্লাহ যেমনিভাবে হেফাজত করার নির্দেশ আল্লাহ পাক প্রদান করেছেন সতী মহিলার কথা বলা হয়েছে এখানে এরপরে আবার কিছু খারাপ মহিলা অসতী মহিলার কথা বলা হয়েছে সম্মানিত হাজিরিন এই আলোচনা যদি করতে হয় প্রায় 4-5টি জুমা যদি ধারাবাহিক আলোচনা করতে পারি তাহলে স্বামী স্ত্রীর হক কিছুটা আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে তুলে ধরা যায় কিন্তু সংক্ষিপ্ত সময়ে আমি আর আপনাদের খেদমতে কতটুকু বলবো যেহেতু আগামী জুমা থেকে আবার হজের উপর আলোচনা করার খেয়াল করেছি এরপর হজের আলোচনা যখন শেষ হবে ইনশাল্লাহ স্বামী স্ত্রীর অধিকারের উপর আবারও আলোচনা করব আপনাদের খেদমতে যেহেতু এটা যুগের চাহিদা এখন বর্তমানে খুবই প্রয়োজন স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে আলোচনা করা কারণ আমরা স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে অবগত না হওয়ার কারণে ঘরের মধ্যে বিশৃঙ্খলা ঘরের মধ্যে অশান্তি দেখা যায় পরিবারের মধ্যে শৃঙ্খলা ফিরে আসে না সব সময় অশান্তি লেগে থাকে এগুলো একমাত্র কার অধিকার কতটুকু এগুলো না বুঝার কারণে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এগুলো উম্মতকে বোঝানোর জন্যে হাদিসে পাকে বর্ণনা করেছেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বিবিগণ এগুলো উম্মতের সামনে তুলে ধরেছেন
হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এরশাদ করেছেন, ইন্না মিন আকমালিল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা ওয়া আলতাফুহুম বিআহলিহি। আল্লাহর নবী এরশাদ করেন, হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা আফিফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিচ্ছেন, নবীজি কি এরশাদ করেন, হে আমার সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলে কিয়ামত পর্যন্ত ইমানদারদেরকে শিক্ষা দিচ্ছেন, মুসলমানদেরকে শিক্ষা দিচ্ছেন যে ইন্না মিন আকমালিল মুমিনিনা ঈমানান, ঈমানের দিক থেকে সম্পূর্ণভাবে পরিপূর্ণ ইমানদার কে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বর্ণনা দিচ্ছেন, হে আমার সাহাবায়ে কেরাম শুনো, ইমানদারের মধ্যে পরিপূর্ণ ইমানদার কারা, ইন্না মিন আকমালিল মুমিনিনা ঈমানান, ঈমানের দিক থেকে পরিপূর্ণ ওই মুসলমান, আহসানুহুম খুলুকা, যে ব্যক্তির চরিত্রের দিকে উত্তম চরিত্রের অধিকারী, সুবহানাল্লাহ, যে ব্যক্তির চরিত্র সুন্দর, যার চরিত্র উত্তম, যার স্বভাব ভালো, যার আখলাক ভালো, কোরআন সুন্নাহ মোতাবেক যে ব্যক্তি চলে, আল্লাহর নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ, আউলিয়ায়ে কেরামের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করে চলছে, ওই ব্যক্তি হচ্ছে ঈমানদারের মধ্যে পরিপূর্ণ ঈমানদার, যার চরিত্র সুন্দর। ওয়া আলতাফুহুম বিআহলিহি, এবং সাথে সাথে যে ব্যক্তি নিজের পরিবারের কাছে নম্র, ভদ্র, কোমল স্বভাবের। আমাদের সমাজে অনেক পুরুষ আছে যারা স্ত্রীকে বাঁধি মনে করে, মহিলাকে কোনো মূল্যায়নও করে না, স্ত্রীকে কোনো দামই দেয় না, এই ঘরে কোনোদিন শান্তি আসবে না। আল্লাহর নবী এরশাদ করেন, যার চরিত্র সুন্দর এবং যে পরিবারের কাছে নরম, লতিফ, নম্র, ভদ্র, সবসময় নিজের পরিবারের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, সেই ব্যক্তি হচ্ছে ঈমানদারদের মধ্যে পরিপূর্ণ ঈমানদার। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে পাক যেটি তিরমিজি শরীফ আছে, ইবনে মাজা শরীফ আছে, যে ইবনে মাজা এবং তিরমিজি সেহাসিত্তা হাদিসের বড় ছয়টি কিতাবের মধ্যে অন্যতম দুইটি হাদিসের কিতাব, মাদ্রাসা বোর্ডে কামিলের সিলেবাসভুক্ত কিতাব, ওই হাদিসে পাকগুলোর মধ্যে আছে আল্লাহর নবী এরশাদ করেন, খাইরুকুম খাইরুকুম লে আহলিহি ওয়ানা খাইরুকুম লে আহলি। হে আমার উম্মত, হে আমার সাহাবায়ে কেরাম, জেনে রাখো খাইরুকুম তোমাদের মতো উত্তমকে। যে নবীজি, নবীজির সামনে সাহাবায়ে কেরাম বসা, আল্লাহর নবী বলেন তোমাদের মধ্যে উত্তমকে জানো, সবচাইতে উত্তম, খাইরুকুম, তোমরা তো ভালো, তোমরা তো উত্তম, কিন্তু তোমাদের মধ্যে সবচাইতে ভালো, সবচাইতে উত্তমকে। আল্লাহর নবী উত্তর দিচ্ছেন, খাইরুকুম লে আহলিহি, যে পরিবারের কাছে উত্তম। তো যে ব্যক্তি সবসময় নিজের পরিবারকে প্রহার করবে, মারধর করবে, বকুনি দিবে, কালমন্দ করবে, সে তো পরিবারের কাছে ভালো হতে পারে না। আল্লাহর নবী বলেন যে পরিবারের কাছে উত্তম, যে বিবি স্বামীকে ভালো বলবে, বিবির কাছে স্বামীর দাম থাকবে, বিবির মুখে স্বামীর গুণগান আসবে, আল্লাহর নবী বলেন সে ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম। ওয়ানা খাইরুকুম লে আহলি, আর আমি আমার পরিবারের মধ্যে, তোমরা তোমাদের পরিবারের মধ্যে যে রকম উত্তম, এর চাইতে আমি আমার পরিবারের কাছে কোটি কোটি গুণ উত্তম। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সহ আল্লাহর নবীর বিবিগণ বলেন, আল্লাহর নবীজি কোনো সময় ঘরে কোনো বিবির গায়ে হাত উঠান নাই, প্রহার করেন নাই, ইভেন কোনো বাঁধি বা গোলাম, আল্লাহর নবীর ঘরে যারা খেদমত করতেন তাদেরকেও কোনোদিন নবীজি প্রহার করেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর ঘরে একাদারে 10 বছর খেদমত করেছেন, ছোটবেলা থেকে একাদারে 10 বছর, তিনি বলেন আমি নবীজির খেদমত করেছি একটানা 10 বছর, এ 10 বছরে আমি নবীজিকে দেখলাম কিরকম, কানান নবিয়ু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা মিন আহসানিন নাসে খুলুকা,
আমি নবীজিকে কিভাবে পেয়েছি, আমি আল্লাহর প্রিয় নবীর গড়ে খেদমত করাকালে আমি নবীজিকে দেখেছি, নবী পরিবারের সাথে কিরকম আচরণ করেছেন, গোলাম বান্দির সাথে কিরকম আলোচনা আচরণ করেছেন, ঘরের সদস্যদের সাথে কিরকম আচরণ করেছেন। হযরতে আনাস বলেন, আমি তো নবীর ঘরে খাদেম ছিলাম, আমি বলতেছি মানুষের মধ্যে আল্লাহর নবীজি ছিলেন সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহর নবীজি ছিলেন সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী। কানা নবীয়ু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মিন আহসানিন নাসে খুলুকা, কারণ আমার নবী নিজে বলেন, বয়স্তু মুআল্লিমান, আমি তো শিক্ষক হয়ে দুনিয়াতে এসেছি, আমার নবীজি থেকে আমরা শিক্ষা নেব, আমার নবীজি থেকে আমরা চরিত্র শিখব, নবীজি থেকে আমরা আদব শিখব, নবীজি থেকে আখলাক শিখব, নবীজি থেকে আমরা আচরণ শিখব, নবীজি থেকে আমরা কথাবার্তা কীভাবে বলতে হয় শিখব। এই জন্য আমার নবী দুনিয়াতে শিক্ষক হয়ে এসেছেন এবং যথাযথ শিক্ষকতার দায়িত্ব পালন করেছেন। হযরতে আনাস বিন মালিক বলেন, নবীজি পরিবারের মধ্যে সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। হাদিসে পাকে আরও আসতেছে, আল্লাহর নবীজি এরশাদ করেন, অপর একটি হাদিস সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। দেখেন এই হাদিস কানা মসনদ আহমদের মধ্যে আছে, মসনদ দারিমির মধ্যে আছে, এটা তিরমিজি শরীফের মধ্যে আছে। এই হাদিস কানা আল্লাহর নবী বলেন, মুমেনের মধ্যে ইমানদারের মধ্যে সবচাইতে উত্তম ইমানদার ওই ব্যক্তি, আহসানুহুম খুলুকা, যে ব্যক্তির চরিত্রের মধ্যে সবচাইতে সুন্দর, ওয়া খিয়ারুকুম খেয়ারুকুম লেনিসাইকুম, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের বিবির কাছে উত্তম, পরিবারের কাছে উত্তম। তাহলে এইভাবে আরও বহু হাদিসে পাক। আর আপনি যে পরিবারের জন্য খরচ করবেন, এখানে দুইটা দিক আছে, একটা স্বামীর অধিকার স্ত্রীর উপর, আর একটা হচ্ছে স্ত্রীর অধিকার স্বামীর উপর। এগুলো পৃথক পৃথকভাবে যদি বলা হয় বেশ কয়েক জুমা বলতে হবে, তা আমি সংক্ষেপে আজকে এতটুকু বলবো। আবার বিস্তারিত আলোচনা আপনাদের খেদমতে, স্বামীর উপর স্ত্রীর হক, স্ত্রীর উপর স্বামীর হক, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ পরে করব। আজকে আপনাদের খেদমতে সংক্ষিপ্ত আকারে এজমালিভাবে সমষ্টিগতভাবে বলতেছি এতটুকু, যে আপনারা যে পরিবার নিয়ে বসবাস করতেছেন, আমরা প্রত্যেকে পরিবার নিয়ে বসবাস করতেছি, আমাদের স্ত্রী পুত্র সন্তান আছে, আমরা পরিবারের সাথে স্ত্রীর সাথে কীভাবে ব্যবহার করব এবং স্ত্রীর জন্য কী খরচ করব। আমরা দেখেন অনেকেই বাইরে অনেক সখী দানশীল, কিন্তু ঘরের ব্যাপারে কার্পণ্যতা করে, ঘরে কিছু প্রয়োজনে লাগলে এগুলো দিতে চায় না, বন্ধুবান্ধব নিয়ে টাকা পয়সা উড়ায়, বন্ধুবান্ধব নিয়ে টাকা পয়সা খরচ করে, কিন্তু নিজের পরিবারে কোনো কিছু খরচ করার কথা বললে সে রাগান্বিত হয়ে যায়। এরকম কিছু লোক ব্যাড হ্যাবিটের আছে। আমি বলবো এই চরিত্র পাল্টাতে হবে। দেখেন সহি হাদিস, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা এরশাদ করেন, এই হাদিস কানা বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন আমরা মসজিদের জন্য দান করি আল্লাহর রাস্তায়, এতিমদের জন্য দান করি আল্লাহর রাস্তায়, মাদ্রাসার জন্য দান করি আল্লাহর রাস্তায়, এগুলা উত্তম দান। কিন্তু সবচেয়ে উত্তম দান কি দেখেন আজকে, আল্লাহর প্রিয় নবী এরশাদ করেন, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ ওয়াদিনারুন আনফাকতাহু ফি রাকাবাতিন ওয়াদিনারুন তাসাদদাকতা বিহি আলা মিসকিনিন ওয়াদিনারুন আনফাকতাহু আলা আহলিক। আল্লাহর নবী বলতেছেন, একটা দিনার উম্মত আল্লাহর রাস্তায় খরচ করেছো, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ, একটা দিনার, দিনারকে আমরা টাকাই বলি, একটা টাকা আল্লাহর রাস্তায় খরচ করলাম, ওয়া দিনারুন আনফাকতাহু আলা রকাবাতিন, আরেকটা দিনার আমি খরচ করলাম একটা গোলামকে আজাদ করার জন্য, সেই সময় তো গোলাম কিনে কিনে আজাদ করে দেওয়া হইতো, গোলাম আজাদ করার জন্য একটা দিনার খরচ করলাম, ওয়া দিনারুন তাসাদদাকতা বিহি আলা মিসকিনিন, আরেকটা টাকা আপনি দান করেছেন একটা মিসকিনকে, নিঃস্বকে, অসহায়কে, গরিবকে। আবার চতুর্থ নম্বরে বলতেছেন, ওয়া দিনারুন আনফাকতাহু আলা আহলিক, এবং আপনি আরেকটি টাকা
খরচ করেছেন নিজের পরিবারের জন্য, নিজের বিবির জন্য, নিজের সন্তানের জন্য, নিজের মা বাবার জন্য। এক কথাই, নিজের পরিবারের জন্যে আপনি একটা দিনার খরচ করেছেন। চারটি কথা বলেছেন এখানে। একটি কথা হচ্ছে আপনি একটা টাকা দিলেন আল্লাহর রাস্তায়, দ্বিতীয় নম্বর আরেকটি টাকা দিলেন গোলাম আজাদ করার জন্যে, তৃতীয় নম্বর আরেকটি টাকা দিলেন আপনি মিসকিনকে, চতুর্থ নম্বর আরেকটি টাকা খরচ করলেন নিজের পরিবারের জন্যে। আল্লাহর নবী বলেন উম্মত চারটি দান তো সুন্দর, দান চারটি সুন্দর ভালো, কিন্তু এর মধ্যে প্রাধান্য পাবেন একটা। চারটা দান আল্লাহর রাস্তায় করা হলো, মিসকিনকে করা হলো, গোলাম আজাদ করার জন্য করা হলো, পরিবারের জন্য করা হলো। আল্লাহর নবী এরশাদ করতেছেন আজামুহা, এই চারটির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কোনটা? চারটিই ভালো, চারটিই উত্তম, কিন্তু উত্তমের মধ্যে সবচাইতে উত্তম কোনটি? আল্লাহর নবী বলেন আজামুহা আজরান, আজামুহা আজরান, সওয়াবের ব্যাপারে সবচাইতে উত্তম। আল্লাযী আনফাতাহু আলা আহলিক, আল্লাহর নবী বলেন উম্মত শুনো, তুমি যে তোমার পরিবারের জন্য যে টাকাটি দান করেছো, খরচ করেছো, সেই খরচ হচ্ছে ওই চারোটার মধ্যে সবচাইতে উত্তম খরচ। দেখেন, আবার এই কথা মনে করিয়েন না যে আজকে হুজুরে বলছে চারটা দানের মধ্যে পরিবারের জন্য খরচ করা উত্তম আর বাকিগুলো বাদ দেব। নয়, বাকিগুলো করবেন, আল্লাহ রাস্তায়ও খরচ করবেন, গোলাম আজাদ করার জন্য খরচ করবেন, মিসকিন গরিব এতিমকে দান করবেন, কিন্তু এগুলো শ্রেষ্ঠ আছেই, সাথে সাথে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে যে খরচ আপনি পরিবারের জন্য করতেছেন। তাহলে পরিবারের যেগুলো প্রয়োজন, অপচয় নয়, পরিবারে যেগুলো প্রয়োজন এগুলো আমরা খরচ করব, যাতে করে আমাদের পরিবারের সংসার জীবনে সব কিছু সুন্দর থাকে। আর মহিলাদের মধ্যে আর পরিবারের জন্য খরচ করা, এটা স্ত্রীর হক স্বামীর উপর। পরিবারের জন্য খরচ করা, এটা স্ত্রীর হক স্বামীর উপর। আবার স্ত্রী সতী মহিলা যে স্বামীকে খুশি রাখতে পারে, সেই মহিলা সম্পর্কে আল্লাহর নবী এরশাদ করেন যে মহিলা, হাদিসে পাক আছে, আমি সংক্ষেপে বলে যাচ্ছি, আল্লাহর নবী বলেন যে মহিলা মারা গেল এমত অবস্থায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, স্যাটিসফাইড, স্বামী খুশি, স্বামী সন্তুষ্ট, এরকম স্ত্রী যখন মারা যায় আল্লাহর নবী বলেন দাখালাতিল জান্না, ওই মহিলা জান্নাতে প্রবেশ করেছে। দেখেন, যে মহিলার উপর স্বামী সন্তুষ্ট থাকবে, যে মহিলা স্বামীকে খুশি রাখতে পারবে, স্বামীকে রাজি রাখতে পারবে। এখন আমাদের সমাজে হাদিসে পাক বলতে গেলে, এখানে আমি যদি হাদিসে পাক ধরি অনেক লম্বা হবে, তারপরে আমি সংক্ষেপে আপনাদের খেদমতে এতটুকু বলবো। আল্লাহর নবী থেকে জিজ্ঞাসা করা হলো, সাহাবা একরাম জিজ্ঞাসা করেন আইয়ুন নেসাই খাইরুন, ইয়া রাসূল আল্লাহ, মহিলাদের মধ্যে উত্তম মহিলা কারা? আজকে আমার এই মাইকের মাধ্যমে অনেক মা বোনেরা আমার ওয়াজ শুনতেছেন, আপনারাও খেয়াল করবেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি। আল্লাহর প্রিয় মাহবুব থেকে জিজ্ঞাসা করা হলো আইয়ুন নিসাই খায়র, ইয়া রাসূল আল্লাহ, কোন মহিলা উত্তম? আল্লাহর নবী উত্তর দিলেন আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, ওই মহিলা সবচাইতে উত্তম যে মহিলাকে দেখে স্বামী খুশি হয়ে যায়। কি মানে? স্বামী সারাদিন অফিসে ছিল, ব্যবসায় ছিল, কাজে কারবারে ছিল, রিজিকের অন্বেষণে ছিল, সন্ধ্যাবেলা রাত্রিবেলা পরিশ্রান্ত পরিক্রান্ত হয়ে ঘরে ঢুকতেছে, আর স্বামী যখন কলিং বেল দিল, দরজা নক করলো, স্ত্রী এর আগে থেকে সেজে গুজে আসে যে আমার স্বামী আমার ঘরে আসতেছে, আমার স্বামী যাতে খুশি হয় আমি একটু সাজসজ্জা করে নিই, এবং চেহারাকে সুন্দর করে নিল, কোনো মুডে নাই। স্বামী যখন আসছে দরজায়, সে দরজা খুলে দিল, স্বামী যখন স্ত্রীকে প্রথমবার দেখলো, স্বামীর মুখে হাসি ফুটলো, ওই মহিলা সবচেয়ে উত্তম মহিলা। এখন তো স্বামী আসবে, সারাদিন কষ্ট করেছে অফিস আদালতে, ব্যবসা বাণিজ্যে, চাকরি নৌকরিতে, একেবারে ক্লান্ত হয়ে ঘরে ফিরার সাথে সাথে বলতেছে, ঘরের কোনো খবর রাখেন না, ঘরে কী আছে নাই এই নাই সাথে সাথে বলে দিল, আর স্বামীর মনে ব্যথা পেয়ে গেল। এই মহিলা আল্লাহর নবীর দরবারে সাহাবা একরামকে জিজ্ঞাসা করেছেন কোন মহিলা উত্তম, ওই উত্তম মহিলার মধ্যে এরা পড়ে নাই যারা স্বামীর মনে কষ্ট দেয়। এখন তো বিপরীত দেখা যায়, এখন সাজসজ্জা পরপুরুষের জন্য, স্বামীর জন্য নয়। ঘরের মধ্যে সবচাইতে নিম্ন দামের কাপড় যেগুলো আছে এগুলো ঘরের মধ্যে পরিধান করে রাখে।
কিরকম লাগে, কিন্তু যখন বেরিয়ে যাবে কোনো অনুষ্ঠানে যাবে তখন সাজসজ্জা মেকআপ করে সুন্দর কাপড় পরে আপনি এগুলো কার জন্য করতেছেন? এগুলো আপনার অধিকার হচ্ছে স্বামীর, আপনি এগুলো স্বামীর জন্য করবেন। স্বামী আপনার ঘরে আসবে, আপনি মেকআপ করেন, আপনি সাজসজ্জা করেন, সুন্দর কাপড় পরেন, যাতে স্বামী ঘরে ঢুকা মাত্র সারা দিনের পরিশ্রমের কথা আপনাকে দেখে ভুলে যায়। সেই মহিলা হচ্ছে বড় উত্তম মহিলা। আল্লাতি তাসুর রুহু ইজা নাজারা, এটা হাদিসে পাক, আল্লাহর নবী বলেন ওই মহিলাকে দেখা মাত্র স্বামী খুশি হয়ে যেতে হবে। কিন্তু এখন বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, বলতে গেলে তো সময় লাগবে। এখন বর্তমানে বিবাহ শাদীর মধ্যে যেগুলো আমরা দেখতেছি, স্বামী স্ত্রীর সেই সূচনাটাই হচ্ছে গলত। স্বামী স্ত্রীর সংসার আরম্ভ যেটা হচ্ছে সেটাও শরীয়ত বিরোধী কার্যকলাপের মধ্যে আরম্ভ হচ্ছে। তো সংসারে শান্তি কোত্থেকে আসবে? আগে তো দেখতাম যে ক্লাবের মধ্যে বিয়ে হলে উপরে মহিলাদের মাঝে স্ত্রীকে বসানো হয়েছে, নিচে পুরুষের মাঝে স্বামীকে বসানো হয়েছে, মহিলারা মহিলাদের তালায়, পুরুষেরা পুরুষের তালায় আছে, এরা এদের জায়গায় আছে। কিন্তু এখন নয়, মাঝে যখন প্রজেক্টর আসলো তখন মহিলাদেরকে দেখানোর জন্য প্রজেক্টরের মাধ্যমে ব্যবস্থা করে দিয়েছে। পুরুষেরা যখন মহিলাদের ভিতর যেতে পারছে না, মহিলাদের সব আচরণ, কিভাবে চলাফেরা করতেছে, কিভাবে মেকআপ করছে, কিভাবে সাজসজ্জা করছে, এগুলো সব পুরুষকে দেখানোর জন্য প্রজেক্টর দিয়ে দিয়েছে। এখন বলতে স্যার প্রজেক্টরে দেখাই লাভ কি, সরাসরি লাইভ দেখাবো। এখন স্বামী যেখানে বসেছে সেখানে মহিলাকে এনে, স্ত্রীকে এনে পাশে বসায় দিয়েছে, আর পর পুরুষেরা সব দেখতেছে, সম্পূর্ণ রূপ হারাম। তা আপনার ঘর শান্তি কিভাবে আসবে? শুরুটাই তো গলত। মহিলাদের জন্য পর্দা ফরজ, আর সে পর্দাকে উপেক্ষা করে, কোনো বোরকা নেই। আর কোনো মহিলা এই সমাজে যদি বোরকা পরে ক্লাবে যায়, বলবে যে কোন জঙ্গল থেকে নামছে আল্লাহ জানে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই সময়ে কোনো মহিলা যেখানে যাক পর্দা পুষিদা হয়ে যদি যেতে পারে, রসুল পাকের ওই হাদিস আমার মনে পড়ে গেল, আল্লাহর নবী বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ। যেই উম্মত আমার নারী হোক পুরুষ হোক ফাসাদের জমানায়, সে যদি একটা সুন্নতকে আঁকড়ে ধরতে পারে 100 শহীদের সওয়াব পেয়ে যাবে। এই মহিলা এই সমাজে বোরকা পরিধান করলে জঙ্গলি বলা হচ্ছে, বৌদ্ধ বলা হচ্ছে, গ্রাম্য বলা হচ্ছে, তাকে পাত্তা দেওয়া হচ্ছে না। কিন্তু তারপরে এই মহিলা যদি বলে আমার নবীর সুন্নত পর্দা করা, আমার নবীর নির্দেশ, মহিলাদের জন্য পর্দা ফরজ, আমি এই জন্য নবীর নির্দেশ পালন করতে গিয়ে পর্দা পরে এসেছি এই সমাজে, আল্লাহর নবী বলেন তার জন্য 100 শহীদের সওয়াব পাওয়া যাবে। দুনিয়া তাকে উপেক্ষা করুক, দুনিয়া তাকে জঙ্গলি বলুক, দুনিয়া তাকে গ্রাম্য বলুক, তারপরে এই মহিলা আল্লাহ আল্লাহ রসুলের দরবার দামি হয়ে যাবে। কিন্তু এখন বড় দুঃখের বিষয়, ক্লাবের মধ্যে দেখি এদিন দুইটা ক্লাবে গেলাম, একটা ক্লাবে দুইটা বিয়েতে গেলাম দুই দিন পর পর। একদিন গেলাম, দেখলাম, আমি তো যাইও না, তারপরও আন্তরিকতার খাতিরে যেতে হয় অনেক সময়, গেল না পারি পালাইতে, না পারি ধেয়ে আসতে, না পারি বসতে। গেলাম এলাকার একটা বিয়ে, বড় মনে দুঃখ পেলাম, কীরকম সুখ শান্তি কীভাবে আসবে? টাকা পয়সা দিয়ে কি আমি বেশি টাকা কামাচ্ছি? আমি সমাজের মধ্যে বড় পয়সাওয়ালা, আপনি পয়সাওয়ালা বলে আপনার টাকা দিয়ে কি সব সুখ শান্তি আপনি কিনতে পারবেন? আল্লাহর ভয় আপনার মধ্যে একেবারে নাই। দেখা গেল মহিলাদেরকে খাওয়ার ব্যবস্থা করছে কোথায়? যেখানে পুরুষ বসে, যেখানে পুরুষকে আপ্যায়ন করবে, যেখানে পুরুষকে রিসেপশন করবে, রিসিভ করবে, সেই জায়গায় পাশেই দিয়েছে মহিলাদেরকে খাবারের ব্যবস্থা। এই মহিলা কীরকম বেহায়া, এরা পুরুষের সামনে যে খাচ্ছে এগুলো লজ্জাও পাচ্ছে না একটু। পরপর আরেকটা বিয়ের মধ্যে গেলাম, পুরুষদেরকে দিয়েছে দোতলায়, যারা খাবে এরা পর্দা করবে, পুরুষেরা পর্দার ভিতর খাবে। এখন পর্দার সময় এসে গেছে পুরুষের, বোরকা পরার টাইম এসে গেছে পুরুষের, পুরুষকে দিয়েছে দোতলায়, আর মেয়েদেরকে দিয়েছে যেখানে পুরুষ আছে সেখানে খাওয়ার জন্য নিচের তলায়। তার দুই দিন পর আরেকটা বিয়েতে গেলাম, আল্লাহ রহমত করুক তার উপর, এক তার মেয়ের বিয়েতে গেলাম, দেখলাম সেখানে সিকিউরিটি দাঁড় করাই দেওয়া হয়েছে যে সেখানে কোনো একটা 15-16 বছরের ছেলে ঢুকতে পারতেছে না। উনি একটা সরকারি চাকরি করে, আমি আপনার চিনবেন, আমি পরিচয় দিচ্ছি না, আমার ক্লাসমেট ছিল, জামিয়ার ছাত্র, এখন ভালো পোস্টের মধ্যে আছে। দেখলাম সিকিউরিটি পুলিশ দাঁড় করাই দিয়েছে এখানে কোনো প্রাপ্তবয়স্ক ছেলে যাতে ঢুকতে না পারে। দ্বিতীয় তলায় শুধু মহিলা, শুধু মহিলা, পুরুষ সেখানে যেতে পারবে না। তো সে বিয়ে কি হয় নাই?
মহিলাকে পর্দার ভিতর রাখছে, তো স্বামী কি অসন্তুষ্ট হয়েছে না স্বামীর পরিবারও অসন্তুষ্ট হয়েছে? নয়, স্বামীও সন্তুষ্ট হয় নাই, স্বামীর পরিবারও সন্তুষ্ট হয় নাই। আপনার মেয়ের পর্দা পুষিত আপনি হেফাজত করেছেন, আপনার মেয়ে স্বামীর ঘরে গিয়ে আল্লাহর রহমতের বাগী হবে। আর যে মহিলাকে আপনি বেপর্দা করে প্রজেক্টর ছাড়া ডাইরেক্ট লাইভ দেখাচ্ছেন, স্বামী স্ত্রী একসাথে বসাই দিয়ে বেহায়াপনা বেপর্দাপনা করতেছেন, এগুলার দ্বারা আল্লাহ আল্লাহ রসুলকে কি জবাব দিবেন? আপনি কি দুনিয়াতে চিরস্থায়ী এসে গেছেন? আপনার কাছে কি সার্টিফিকেট এসে গেছে আপনার মৃত্যু হবে না, আপনি দুনিয়াতে বেঁচে থাকবেন, যা ইচ্ছা তাই করেন? 50 বছর 60 বছর পর তো আপনাকে মৃত্যুবরণ করতে হবে, তখন আপনাকে কে বাঁচাবে? আজকে আপনি টাকা দিয়ে যা ইচ্ছা তাই করতেছেন। যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। টাকা থাকুক, পয়সা থাকুক আর না থাকুক, আপনার কাছে টাকা আছে মনে করবেন আপনি বিপদেই আছেন, যেহেতু টাকার হিসাব দুনিয়াতেও দিতে হচ্ছে আখেরাতেও দিতে হবে। যে পয়সাওয়ালা সে সরকারি ট্যাক্স ফাঁকি দিলে তার বিরুদ্ধে দুদক ব্যবস্থা নিচ্ছে, দুনিয়াতেও তার জন্য ব্যবস্থা, ট্যাক্স ফাঁকি দিচ্ছে এই করার জন্য ওই করার জন্য কত বাহানা করতেছে, আর এদিকে টাকা আছে তারপরও লোন নিচ্ছে কেন? যাতে ট্যাক্স তাকে না জ্বালায়, ট্যাক্সের লোকজন যাতে না আসে, দুনিয়াতে ফাঁকি দিচ্ছে কিন্তু আপনি আখেরাতে কী ফাঁকি দিবেন? সব কিছু তো আপনার সামনে, আপনার মুখে তালা মেরে থাকবে, আপনার মুখ লক করে দেওয়া হবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনার মুখে তালাবদ্ধ থাকবে, আপনার হাত সাক্ষ্য দিবে, আপনার পা সাক্ষ্য দিবে, তখন আপনি কী করবেন? লজ্জিত হতে হবে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে শাস্তি পেতে হবে কবর থেকে আপনাকে, যদি শরীয়ত না মানেন। তা আমি অনুরোধ করব আমার এই মসজিদের যে মুসল্লিগণ আছেন আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করব, কমপক্ষে আপনারা আপনাদের বিয়েগুলোর মধ্যে নারীদের পর্দার ব্যবস্থা করবেন, নারীদের পর্দা হেফাজত করবেন, এবং যার মেয়ের বিয়ে হচ্ছে ওই মেয়েকে পুরুষের সামনে বসাই দিবেন না স্বামীর সাথে, ওই মহিলাকে পর্দার ভিতর রাখবেন মেয়েকে। স্বামী যখন বিদায় নিয়ে ক্লাব থেকে বা আপনার ঘর থেকে চলে যাবে তখন স্বামী আপনার ওই মেয়ের কাছে যাবে এবং মেয়েকে আপনি স্বামীর হাতে তুলে দিবেন, পর্দার ভিতর দিয়ে আপনি ব্যবস্থা করে দিবেন যাতে স্বামী আপনার মেয়েকে ঘরে নিয়ে যেতে পারে, কোনো পরপুরুষ যাতে না দেখে। এই ধরনের ব্যবস্থা যদি করতে পারেন দুনিয়া তো কামিয়াব, আখেরাতও কামিয়াব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, মেহরবানি করে দাঁড়িয়ে কথা শুনুন।